প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে সবার অনেক বেশি পছন্দের ভেজিটেবল স্প্রিং রোল তৈরি করে দেখাবো। এই ভেজিটেবল স্প্রিং রোল তৈরি করা খুবই সহজ। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন। এটা সকাল কিংবা বিকেলে অথবা বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে নিতে পারবেন, এমনকি রমজানে ইফতারের জন্য বানিয়ে নিতে পারবেন। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। 1.5 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার সবকিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ ময়ানটা যত ভালো হবে এই ভেজিটেবল স্প্রিং রোল তত বেশি খাস্তা এবং পারফেক্ট হবে। যখন দেখবেন হাত দিয়ে মোট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে, অর্থাৎ তেল ময়দার সাথে খুব ভালো করে মিশে গিয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে মোটামুটি সফট একটা ডো তৈরি করে নিতে হবে। তবে খুব বেশি শক্ত করে ফেলা যাবে না, আবার ডোটা অনেক বেশি নরম করে ফেলা যাবে না। ডোটা মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছে, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় 20 মিনিটের মতো। এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে 1/2 চা চামচ পরিমাণ আস্ত জিরা দিয়ে দিলাম। জিরাটাকে কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে পেঁয়াজটাকে নরম করে নিয়েছি। এই পর্যায়ে 1 কাপ পরিমাণ কিউব করে কাটা আলু দিয়ে দিচ্ছি। সাথে 3 টেবিল চামচ পরিমাণ কিউব করে কাটা গাজর দিয়ে দিচ্ছি। 1/2 কাপ পরিমাণ ফুলকপি দিয়ে দিচ্ছি। ফুলকপি এরকম ছোট করে কেটে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে সবজিগুলোকে 2 মিনিটের মতো ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি 3টি কাঁচামরিচ কুচি, 1/4 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1/4 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1/4 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া 1/4 চা চামচ পরিমাণ, 1 চা চামচ পরিমাণ চাট মশলার গুঁড়া। গুঁড়া মশলা সবজির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে 2 মিনিটের মতো ভেজে নিতে হবে। সবজি ভালো করে সিদ্ধ হওয়ার জন্য এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানি ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যতক্ষণ পর্যন্ত না সবজি সিদ্ধ হয়ে আসে আর পানি শুকিয়ে আসে। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন সবজি সিদ্ধ হয়ে গিয়েছে আর পানি শুকিয়ে গিয়েছে। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। নামানোর আগে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। ধনিয়া পাতা ভালো করে মিশিয়ে নিতে হবে। এই তো সবজির পুর রান্না হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। ফিরে আসলাম 20 মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। ডোটাকে বোর্ডের উপর নিয়ে লম্বা রোলের মতো আমি তৈরি করে নেব। তারপর ছোট ছোট লেচি আমি কেটে নেব।
এবার এখান থেকে একটি লেচি রেখে বাকিগুলোকে মিক্সিং বলে নিয়ে ঢেকে রাখবো। এতে করে লেচিগুলো ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। এবার এই লেচিটাকে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। এই তো গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এবার বলটাকে হাত দিয়ে চেপে চ্যাপ্টা করে নেব। তারপর বেলুন দিয়ে বেলে পাতলা রুটি আমি তৈরি করে নেব। রুটিটাকে যতটা সম্ভব পাতলা করে বেলতে হবে। দেখুন এইরকম পাতলা রুটি আমি তৈরি করে নিয়েছি। বাকি রুটিগুলোকে একইভাবে তৈরি করে নিতে হবে। রুটি তাওয়ার মধ্যে আমি হালকা করে সেঁকে নেব। সেজন্য চুলে একটি তাওয়া বসিয়ে তাওয়াটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একটি রুটি দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে 2 থেকে 3 বার উল্টে পাল্টে রুটিটাকে হালকা করে সেঁকে নিতে হবে। রুটিটাকে 2 মিনিটের মতো আমি সেঁকে নিয়েছি। এবার ছড়ানো প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। দেখুন রুটিগুলোকে এরকম হালকা করে সেঁকে নিয়েছি। সবগুলো রুটি একটা আরেকটার উপর সমান করে রেখে ছুরি দিয়ে চারপাশ কেটে সমান করে নিচ্ছি। দেখুন স্প্রিং রোলের জন্য সবগুলো শিট আমি এইরকম করে কেটে নিয়েছি। দেখে হয়তো বা বুঝতেই পারছেন কাজটা আমি কিভাবে করেছি। নাস্তা সিল করার জন্য আঠালো একটি ব্যাটার আমি তৈরি করে নেব। এর জন্য ছোট একটি বাটিতে 1/4 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে আঠালো একটি পেস্ট আমি রেডি করে নেব। দেখুন এরকম ঘন আঠালো পেস্ট রেডি করে নিয়েছি। এটাকে এক সাইডে রেখে দেব। ভেজিটেবল স্প্রিং রোল তৈরি করার জন্য বোর্ডের উপর একটি শিট আমি নিয়ে নিচ্ছি। শিটের এক পাশে লম্বালম্বি করে পুর দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে এভাবে রোলের মতো আমি শেপ দিয়ে দেব। শিটের চারপাশে আঠালো ব্যাটা লাগিয়ে নিতে হবে। তারপর ঠিক এভাবে আমি ফোল্ড করে রোল করে নেব। এই তো একটি ভেজিটেবল স্প্রিং রোল তৈরি হয়ে গিয়েছে। তারপর সাইডটাকে এভাবে চেপে চেপে সিল করে দিতে হবে, যাতে করে ভাজার সময় খুলে না যায়। একইভাবে সবগুলো রোল আমি তৈরি করে নিয়েছি। এবার রোলগুলো ভাজার পালা। চুল একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে এর মধ্যে একে একে রোলগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এই রোলগুলোকে ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এই তো রোলগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ছড়িয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার ভেজিটেবল স্প্রিং রোল দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এই ভেজিটেবল স্প্রিং রোল অনেক বেশি খাস্তা হয়েছে। দেখে হয়তো বা বুঝতেই পারছেন। আসছে রমজানে একবার হলেও তৈরি করে দেখবেন। আর আমাকে কমেন্টস করে জানাবেন রেসিপিটি কেমন লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।